হ্যালো গাইস, দিস ইজ বিপ্লব। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এমটিডিজে ব্লগ। আর আজকে একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ। আমার JBL সেটআপগুলো লাগানো রয়েছে। এই সেটআপের মধ্যে কি কি লাগাচ্ছি এবং কি কি অ্যাম্পলিফায়ার দিয়ে চলবে সেইগুলো এবং টেস্টিং সম্পূর্ণ তোমাদের দেখাবো। তো তোমরা ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। শুরুতেই তোমাদের দেখাবো প্রথমে টপ। দেখতে পাচ্ছ 725-এর চারখানা টপ আছে, এই পাশে দুটো, এই পাশে দুটো রয়েছে। তো চলো, টপের মধ্যে আমরা দিচ্ছি হচ্ছে অডিওটোনের 600 ওয়াট RMS পাওয়ার দেওয়া স্পিকার। আর এই যে দেখতে পাচ্ছ লো রয়েছে, পপের লো রয়েছে 4 পিস। এই পপের লোতে আমরা দিচ্ছি অডিওটোনের 1800 ওয়াটের 18 ইঞ্চি স্পিকার। আর এইখানে যে RCF এর ডবল লোটা দেখতে পাচ্ছ, এতে রয়েছে অডিওটোনেরই 1200 RMS পাওয়ারের 18 ইঞ্চি স্পিকার ডুয়েল এবং পপ তো এই পাশে রয়েছে, টপ সেমি আছে। তো চলো এবার মেশিন কি আছে এবং তারপরেই তোমাদের দেখাবো টেস্টিং ভিডিওটা। সো গাইস, এবার আমাদের অ্যাম্পলিফায়ার সেকশনে কি রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। প্রথমেই দেখতে পাচ্ছ একটা ডাইনাটিক V7000, ওর নিচে রয়েছে একটা 10 KB স্পেশাল স্টেবিলাইজার এবং এদিকে আরেকটা ডাইনাটিক V7000 DVX এর ক্রসওভার রয়েছে এবং স্টুডিও মাস্টারের XPS 60 অ্যাম্পলিফায়ার রয়েছে, যেটা রয়েছে 6000 ওয়াটের। এটা দিয়ে আমরা 4টে টপ চলবে এবং নিচেরটা দিয়ে চলবে RCF এর 2টো বেজ এবং এটা দিয়ে চলবে পপের 4টে বেজ। তো সিম্পলি মিক্সার থেকে ক্রসওভার থেকে অ্যাম্পলিফায়ার আমি ভাগ করে নিয়েছি। এবং তোমাদের আরেকটা কথা বলা হয়নি, আমার এই টপে রয়েছে SR এর 750 হর্ন, যেটা এখানে একটা বাক্স আছে, তোমরা দেখো এই মালটা রয়েছে। তো চলো, এখনও যারা যারা কানে হেডফোন দাওনি, কানে হেডফোন দিয়ে সাউন্ড টেস্টিংয়ের মজাটা নাও, তোমাদের ভালো লাগবে। সো গাইস, আজকের ভিডিওটা এই অবধি ছিল। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানিও, আর সাউন্ড রিলেটেড কোনো ভিডিও চাইলে আমাকে কমেন্ট করে সেটাও জানিও, আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো চলো, আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।